আরে এ কি ঘর বাড়ির একই অবস্থা, এগুলো কি করেছিস কালু? আর এখানে তুই কি করিস? আরে এটা কি? আরে এটা তো দেখছি পচা আচার, ফেলে দি। সুইটি দেখো এটা ডাস্টবিনের মধ্যে কি? আরে দেখি তো কালু, এর মাঝে কি আছে? আরে এ কি? এ তো দেখছি বড় গোলবার, এর মাঝে মনে হয় কিছু একটা আছে। আরে দেখি তো এর মাঝে কি আছে। আরে ওয়াও, অনেকগুলো সোনার টাকা। আরে এই কালু, এরকম সোনার টাকা কোথায় আছে? বের কর তো। সুইটি এখানে দেখো। আরে কালু দেখি তো এর মাঝে কি? আরে এগুলো তো ফেক গোল্ড, এগুলো খাওয়া যায়। এই দেখ, আরে সত্যিই তো দেখছি এগুলো গোল্ড না, এগুলো চকলেট। সুইটি সুইটি এখানে দেখো। আরে কালু এটা তো দেখছি বিটকয়েন, কিন্তু এটা ফেক, ফেলে দি। সুইটি এবার এর মাঝে দেখো। আরে দেখি তো কালু, আরে ওয়াও, এর মাঝে দেখছি অনেকগুলো গোল্ড। সুইটি এই দেখো সোনার বাক্স পাইছি। আরে ওটা তো দেখছি তালা মারা। তাহলে সুইটি ওই দেখো বেলুনের মাঝে অনেক সোনা। তার মানে এর মাঝেও বাসে সোনা। আর বিড়াল ভালোবাসলে লাইক সাবস্ক্রাইব করো।